So today we will discuss about the Monera. Monera da ko mu kingdom Monera da ko mu tini bhag division kar deli. Kon kon kali? Ek er kali? H er. Bacteria. R ki bacteria. Dui er kali? U bacteria. U bacteria. U bacteria. U bacteria. Tini er kali? No mycoplasma. Mycoplasma. I mean, mycoplasma or archibacteria paku pochorejiba. Age first general structure visar polidaka visar, U bacteria visar polida. Ejo U bacteria visar polia, William Coily. A bacteria would a unicellular or multicellular. Bacteria are usually unicellular. In the semane, colony corticutoiper and the semanacon the colonial nor a filament carriculoiper and the manacon the filamentous. Got a cell the size of an acrocatacoily. 1.5 to 2 micron. True nucleus absent. True nucleus nahi. Se mane kon kon di? Incipient nucleus boli kon di? Kon kon di? Incipient nucleus. Basa ta kon di? Genophore. Kon kon di? Genophore. Genophore or incipient nucleus mane kon? Jo manakar true nucleus nahi. Matlab nuclear membrane nahi. Kon nahi? Nucleus membrane. Okay. Tapra membrane bound cell organelle absent. Membrane bound cell organelle kye? Mitochondria, endoplasmic reticulum, Golgi body, vacuoles, lysosomes, it is of 9. Ribosome is 70s type. Ribosome is 70s type. 70s type. Flagella. Flagella আছে না flagella আছে flagella তো হ্যাঁ কোন কইলু 70s টাইপটা জিবি জিবি সে যে জিনিস পাকু জিবি স্ট্রাকচার পড়েলা বলে জিবি হ্যাঁ স্ট্রাকচার পড়েলা বলে flagella আছে না নাই আছে এই যে মু কইলি ব্যাকটেরিয়া গুড়া বিভিন্ন প্রকারর শেপ রে বি আছেন্তি যদি সে মানে স্ফেরিক্যাল শেপ সে মানে কোন কোনতি কোকাস जो कोकोस उड़ा सिंगल भी रही परी बे नॉले दी टा मिसी की भी रही परी बे नॉले मेंचे उड़े इमिती मिसी की भी रही परी बे तो दी एम जो रही लाताल से डको बे मोनो कोकोस कौन कोई बा मोनो कोकोस डाइकोकोस मोनो कोकोस डाइकोकोस नो डा डिप्लो कोकोस कौन कोई बड़ा को डिप्लो कोकोस डिप्लो कोकोस इडा कोई बा स्ट्रेप्टो कोकोस कौन कोई बड़ा को Streptococcus. Diplococcus. तमने कोकोस मतलब की प्रकार से कोकोस मतलब की प्रकार से हाँ ससल स्पेरिकल स्पेरिकल से कोकोस मतलब स्पेरिकल से स्पेरिकल हाँ स्पेरिकल से तमने जब गोटिया रही ला मोनोकोकस जब दीरा मिसी रही ला डिप्लोकोकस जब उड़ चेन आकर रही ला स्ट्रेप्टोकोकस ट्यूब आकर रही ला साथीना जब बॉन्च एक रही ला स्टाफाइलोकोकस हाँ स्टाफाइलो कोकी बोली कहीं कोई जगह ला कोकी वाला प्लूरल कोकोस वाला सिंगुलर
COCCUS कोकस हला सिंगुलर COCCI हले प्लुरल इज इट क्लियर देन कम टू द सेकंड शेप टाइप कौन ना बैसिलस सेकंड शेप टाइप कौन बैसिलस बैसिलस मींस रॉड शेप बैसिलस मींस व्हाट कोकस मींस व्हाट स्पेरिकल शेप बैसिलस मींस व्हाट देखिए माइक्रोस्कोप देखिए एमदी गुडी तुडी पडि छै यदि स्पाइरल शेप रहै छै त कहबे कोन स्पिरिलम कोन कहबे एटा को स्पिरिलम बुझबेला स्पिरिलम हां स्पिरिलम स्पाइरल शेप ला स्पिरिलम आउ जे कोमा शेप रहै छै हां आउ जे एमदी कोमा शेप रहै दिबे ताल छै कहबे विब्रियो कोमा शेप बाकी आला कोन कोमा शेप देला विब्रियो बुझबेला विब्रियो V I B R I O विब्रियो कोमा शेप देला विब्रियो स्पाइरल शेप देला स्पिरिलम आउरी अलग प्रकार शेप रो अछन जे छड दियो छडला राइजोबियम एग्जांपल तमन जानला कोन डिफरेंट शेप ऑफ बैक्टीरिया एबे पडिया डिफरेंट साइज ऑफ बैक्टीरिया मु तमन साइज ऑलरेडी कहिसन स्मॉलेस्ट बैक्टीरिया की से तो जो सब माइक्रोप्लाज्मा माइक्रोप्लाज्मा गोटे मोनेरा किन से गोटे बैक्टीरिया नो माइक्रोजन कोन दे डीएनए न्यूक्लियर मटेरियल प्रेजेंट इन द प्रोकैरियोटिक सेल कोन कहली द नेकेड न्यूक्लियर मटेरियल प्रेजेंट इन द प्रोकैरियोटिक सेल इज कॉल्ड डैश स्टॉप हां कोन कहली सुबले ने आउट साइड मु कहली द मो वॉइस टा भले कि सुबुनी तमन को नेटवर्क प्रॉब्लम होउ छी सुबुले न्यूक्लियर मटेरियल प्रेजेंट इन बैक्टीरियल सेल इज कॉल्ड एज द नेकेड न्यूक्लियर मटेरियल प्रेजेंट इन बैक्टीरियल सेल इज कॉल्ड एज हां सर
अरे इरा पचार के भी छुड़ी पहले नेटा जाम पढ़े ली नहीं सर सुबिर नहीं कौन डा न्यूक्लियर न्यूक्लियर आल्सो नोन एज इंसिपेंसल इंसिपिएंट न्यूक्लियस आल्सो नोन एज जेनोफोन आ कोई ना सुबिर कौ जब सुबह या छड़ा का छड़ा न्यूक्लियर छड़ा गोटे न्यूक्लियर मेटल डीएनए रही न्यूक्लियर छड़ा से अलग छोट छोट डबल स्ट्रैंडेड डीएनए भी देखा जाटेरिया भितर एटा क्रोमोजोम गोटे मात्र क्रोमोजोम था कौटी एटा सिंगल क्रोमोजोम कहते जीनोमिक डीएनए कहते जीनोमिक डीएनए ये जीनोमिक डीएनए छड़ा क्रोमोजोम छड़ा से बाहर भी किसी सर्कुलर डीएनए देखा जाए जो सर्कुलर डीएनए टू कहते कौन प्लाज्मिड प्लाज्मिड डेफिनेशन कौन है प्लाज्मिड डेफिनेशन है एक्स्ट्रा क्रोमोजोम क्रोमोजोम बाहर अच्छे एक्स्ट्रा क्रोमोजोम आउ कौन कैरेक्टर अच्छी एक्स्ट्रा क्रोमोजोम सेल्फ रेप्लिकेटिंग निजक निजे नंबर तार बढ़े पार रेप्लिकेशन कर मतलब से नंबर बढ़े पार सेल्फ रेप्लिकेटिंग एक्स्ट्रा क्रोमोजोमाल सेल्फ रेप्लिकेटिंग एक्स्ट्रा क्रोमोजोमाल सेल्फ रेप्लिकेटिंग स्मॉल सर्कुलर डबल स्ट्रैंडेड डीएनए एक्स्ट्रा क्रोमोजोमाल सेल्फ रेप्लिकेटिंग स्मॉल सर्कुलर डबल स्ट्रैंडेड डीएनए इज नोन एज Plasmid. Is known as plasmid found in prokaryotic cell by bacteria. Monagilo, what is plasmid? Pachadabo. Plasmids are extra chromosomal self replicating circular double stranded DNA found in bacterial cell. Okay. Double stranded. Double stranded. STRANDED. Double stranded. Takamu lekuji DS. DS DNA. Matlab double stranded DNA. लिखिदेला तम कौन जान बैक्टीरियल सेल सेल वाल अच्छी मेड अप पेप्टिडोग्लाइकन ता भीतर को सेल मेम्ब्रेन अच्छी सेल मेम्ब्रेन भीतर को साइटोप्लाज्म अच्छी साइटोप्लाज्म रे कौन है ना नेकेड नेकेड डीएनए गोटे अच्छी कहते जीनोमिक डीएनए हला ता छड़ा ता बाहर छोट छोट सर्कुलर डबल स्ट्रैंड डीएनए भी देखा जाए कहते प्लाज्मिड कहते कौन प्लाज्मिड प्लाज्मिड कहीं था प्लाज्मिड करे कौन प्लाज्मिड कहीं था करे कौन ना प्लाज्मिड किसी किसी नुआ नुआ कैरेक्टर दिए क्या बैक्टीरिया को धर जो यहाँ गोटे बैक्टीरिया यहाँ आ गए बैक्टीरिया तुम जान एंटीबायोटिक्स देले बैक्टीरिया मैंने मरी जाती एंटीबायोटिक्स देले बैक्टीरिया मरी जाती जान ना जान कि बैक्टीरिया अच्छा एंटीबायोटिक्स देले मरती सब एंटीबायोटिक सब बैक्टीरिया अगेंस्ट तेणु स्पेसीफिक एंटीबायोटिक्स बिक्री होती एंटीबायोटिक्स कहीं विभिन्न प्रकार था तेणु मुझे कहली कि धर जो एम्पिसिलिन है गोटे एंटीबायोटिक की सिलिन एम्पिसिलिन ए एम पी आई सी आई एल एल आई एन एम्पिसिलिन गोटे कौन टे एंटीबायोटिक्स जिते बैक्टीरिया को दबा बैक्टीरिया मैंने मरी जाते कहीं या भर गोटे प्लाज्मिड अच्छी जो प्लाज्मिड रे गोटे जीन अच्छी जी कि एम्पिसिलिन को काम कर एम्पिसिलिन को मारी पारे ताने बैक्टेरिया व्हिच हैव दिस प्लाज्मिड द बैक्टेरिया व्हिच हैव दिस प्लाज्मिड हला क्या रेजिस्ट एंटीबायोटिक्स आज एंटीबायोटिक प्रेजेंस भी बची पार ए बैक्टीरिया एंटीबायोटिक प्रेजेंस भी बची पार कहीं ना या भितर इमित गोटे प्लाज्मिड अच्छी जे किसी एंटीबायोटिक्स अगेंस्ट रहे कौन कर प्रोटेक्शन दूसरी तेणु ए प्लाज्मिड को कहती आर प्लाज्मिड ए प्लाज्मिड कौन कहती आर प्लाज्मिड आर मान रेजिस्टेंट आर मान रेजिस्टेंट प्लाज्मिड रेजिस्टेंट टू व्हाट रेजिस्टेंट टू एंटीबायोटिक्स जदि ए प्लाज्मिड को लेकिन बैक्टीरिया भितर पूरे देवी तेल ए बैक्टीरिया भी एम्पिसिलिन प्रेजेंस बचे
বুঝবেলা না নাই আচ্ছা প্লাজমিড তাহলে এবে গোটিয়ে খালি কথা জানো প্লাজমিড যেটা থাকে সে বিভিন্ন প্রকার কোন কাম করে ব্যাকটেরিয়া ভিতরে গোটে প্রকার কাম হলো কোন না যদি সে প্লাজমিডটা থিব তাহলে সে অ্যান্টিবায়োটিক্স এগেইনস্ট প্রোটেকশন দেব কা ব্যাকটেরিয়া ওকে আজ্ঞা ওকে তারপর পড়িবা আছে সেল এনভেলপ এন্ড ইটস মডিফিকেশন সেল এনভেলপ মানে সেল চারিপটে ব্যাকটেরিয়াল সেল চারিপটে কোন কোন থাকে মু তুমি অলরেডি দুইটা কথা কই সেলিনি গোটে থাকে সেল ওয়াল আ গোটে থাকে সেল সেল বুঝিবেলা না বুঝবেলা না দুইটা কথা মু অলরেডি কই সেলিনি কোন কোন সেল ওয়াল সেল ওয়াল আর সেল মেমব্রেন কই সেলিনি কিন্তু ব্যাকটেরিয়ার চারিপটে সেল ওয়াল বাহারে কিছু লেয়ার বি দেখা যায় ব্যাকটেরিয়ার সেল ওয়াল বাহারে বি কিছু লেয়ার দেখা যায় তা কোন আউটার মোস্ট গ্লাইকোকালিক্স তা কোন দি গ্লাইকোকালিক্স লেয়ার কি লেয়ার গ্লাইকোকালিক্স গ্লাইকোকালিক্স লেয়ার সে গ্লাইকোকালিক্স এটা কল আসছে সে কোন কইলু সকল কোন বাগুচি দেখা যাচ্ছে কিছু আসে নেটওয়ার্ক ফ্লো হচ্ছে তোর সেই দিন দেখা হওনি বুঝলা তোর মু তো মু ভয়েসটা তে শুনছিস টি হ্যাঁ ভয়েসটা শুনো সেল সেল এনভেলপ মানে কোন না সেল চারিপটে যাহা থাকে কভার করি কি তাকু তাকু কইবা সেল এনভেলপ ব্যাকটেরিয়ার সেল র কতটা এনভেলপ তা বা কতটা কভারিং থাকে তিনটা কভারিং থাকে সবা সবা বাহার কভারিংটা কি গ্লাইকোকালিক্স সবা বাহার কভারিংটা কি যদি গ্লাইকোকালিক্সটা হার্ড ঠিক and tough heithibo hard thick and tough heithibo tar seta koiba capsule kon seta koiba capsule jodi glycocalyx ta thin loose sheath heithibo thin loose covering ta heithibo tar seta kon koiba na seta koiba slime layer kon koiba slime layer tar mane glycocalyx ta kete prakar koili di prakar di prakar gota kon capsule নন ক্যাপসুলার ব্যাকটেরিয়া ইউজুয়ালি ডিজিজ করতে নাই মনে কিলো আগে ক্যাপসুলার ব্যাকটেরিয়া হচ্ছে কো ক্যাপসুলার ব্যাকটেরিয়া ডিজিজ করতে আমরা আপনি আউট ক্যাপসুলার ব্যাকটেরিয়া কজ দা ডিজিজ দে আর ইউজুয়ালি প্যাথোজেনিক ওকে তারপর পড়িবা সেল ওয়াল বিষয়ে আগে তো মু অলরেডি কইছানি ব্যাকটেরিয়াল সেল ওয়াল মেড আপ অফ ড্যাশ পেপটিডোগ্লাইকান গ্লাইকান গোটে কোন গোটে প্রকার মিউকোপেপটাইড বাই মিউরিন পেপটিডোগ্লাইকান র স্ট্রাকচার কইছিলি কি পেপটিডোগ্লাইকান রে গ্লাইকান পার্ট কি আছে পলিমার অফ হোয়াট পেপটিডোগ্লাইকান র স্ট্রাকচার কইছিলি কি নাই স্যার তাও টন্টি কি চিপি দেম নাম আর না কই নদিলি নাম আর না কই নদিলি আচ্ছা কই নদিলি কোথুল
দেখ এইটি গোটে দেখ এই যে সিলিন্ডার ভাল স্ট্রকচর করেছি এইটা হল আকচুয়ালি পেপটিড গ্লাইকান প্যাডটা মানে এইটা হল ধর যে এন এ জি নাগ এইটা হল নাম এইটা হল নাগ এইটা হল নাম এইটা হল নাগ এমসি নাম নাগর পলিমার ইয়ে গোটে নাম নাগর পলিমার ইয়ে গোটে নাম নাগর পলিমার গোটে পলিমার আউ গোটে পলিমার সহ কনেকশন হয়েছে গোটে পলিমার আউ গোটে পলিমার সহ কনেকশন হয়েছে কেমনি কন কনেকশন হয়েছে না দেখ এইটা কোনটা কইলি নাম কইলি কোন কইলি নাম নাম র ফুল ফর্ম কি কই পারিব এন এস এল নাম র ফুল ফর্ম কোন কি কই পারিব এন অ্যাসিটাইল মিউরামিক অ্যাসিড হ্যাঁ এন অ্যাসিটাইল মিউরামিক অ্যাসিড তার মানে এতি গড়ে নাম আছে এতি গড়ে নাম আছে এ নাম কো এ নাম সহিত কানেকশন করাইছি বা এ তো অ্যামিনো অ্যাসিডস যদি গোটে দুইটা অ্যামিনো অ্যাসিড এমতি জয়েন্ট হইছে তা কোন কোন দি পেপটাইডস বলি কোন দি কোন কোন দি পেপটাইডস পেপটাইডস আর যদি গোটে দুইটা মনোস্যাকারাইডস এমতি জয়েন্ট হইছে তা কোন কোন দি গ্লাইকান কোন কোন দি গ্লাইকান তাহলে এইটা হল পেপটাইড আর এইটা হল গ্লাইকান তা কইবা পেপটিডো গ্লাইকান মানে গেল দেখ ইয়ে হল গোটে নাম নাগ নাম নাগ নাম নাগ ইয়ে সেমিতি গোটে নাম নাগ ইয়াঙ্ক ভিতরে জয়েন্ট হয়েছে কিমি জয়েন্ট হয়েছে মু কৌছি ইয়া সহিত চারিটা অ্যামিনো অ্যাসিড লাগিছে নাম সহিত এ নাম সহিত বি চারটা অ্যামিনো অ্যাসিড লাগিছে তখন কেতটা পেপটাইড হল এটি টেট্রা পেপটাইড কোন এটা যদি চারিটা অ্যামিনো অ্যাসিড লাগিছে তা কোন কহতি টেট্রা পেপটাইড বলে কহতি ইয়ে টেট্রা পেপটাইড সহিত ইয়ে টেট্রা পেপটাইড জয়েন করছি এক দুই তিন চার পাঁচ পাঁচটা গ্লাইসিন দ্বারা তার মানে ইয়ে হল গোটে টেট্রা পেপটাইড ইয়ে হল গোটে টেট্রা পেপটাইড কাহা সহ লাগিছেন রে ছুয়া আজ্ঞা কাহা সহ লাগিছেন নাম সহ লাগিছেন ইয়ে টেট্রা পেপটাইডটা ইয়ে টেট্রা পেপটাইড সহিত কানেকশন করিছি বাই পেন্টা গ্লাইসিন পাঁচটা গ্লাইসিন দ্বারা আচ্ছা এই যে টেট্রা পেপটাইড র কম্পোজিশন কোন মানে এতে কো অ্যামিনো অ্যাসিড আছে এটা অলগা অলগা ব্যাকটেরিয়া অলগা অলগা আছে গোটে প্রকার ব্যাকটেরিয়া হল গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া গোটে ব্যাকটেরিয়া হল গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এ বিষয়ে আমি কইবি আউ টিকে পরে গোটে ব্যাকটেরিয়া না কোন কইলি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া গ্রাম পজিটিভ গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া কইলি হলো কি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া রে আর গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া রে তো টেট্রা পেপটাইড কম্পোজিশনটা অলগা অলগা এ কিউ কে এ কোন কইলি এ কিউ কে এ এটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া আছে এ ই গ্যাপ এ এটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া আছে এ ফর ড্যাশ কে কই পারিব অ্যামিনো অ্যাসিড বজে ভিতর এ ফর হুইচ অ্যামিনো অ্যাসিড কে কইব অ্যাসিটাইল অ্যাসিটাইল অ্যামিনো অ্যাসিডের নাম গুড়া কইছে না কইনি আগে স্যার কইছে আই এ ফর ড্যাশ খাতা খেলো যা খেলা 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 স্যার স্যার আলা নাইন খাতা খেলে কইলা কিমি কইলু না স্যার আলা নাইন পা স্যার যে নন এসেনশিয়াল লো ইয়েস এ ফর আলা নাইন ই ফর ই ফর গ্লুটামিক অ্যাসিড টাইরোসিন ই ফর গ্লুটামিক অ্যাসিড ড্যাপটা গোটা অ্যামিনো অ্যাসিড নো ডাই অ্যামিনো পিমেলিক অ্যাসিড ড্যাপ ডাই অ্যামিনো পিমেলিক অ্যাসিড ড্যাপ তারপরে এ ফর আলা নাইন সেম দি এটি হলো এ ফর আলা নাইন কিউ ফর গ্লুটামাইন কে ফর গ্লাইসিন এ ফর আলা নাইন বুঝ পেল তোমাকে এল আর ডি ফর্ম কইছি এল ফর্ম আর ডি ফর্ম লেবো রোটাটরি আর ডেক্সট্রো রোটাটরি ইয়ে কানেকশন হয়েছেন কা ধর পেন্টাগ্লাইসিন দ্বারা কানেকশন হয়েছেন এমতি
এই যে পার্টটা মু যেটা কলি মু এটা তুমি গোটে টোটাল গোল বুলাউছি দেখো এই যে পার্টটা মু কলি এই যে পার্টটা মু কলি এটা কোনটা এটা কি পার্ট এইটা পেপটাইড পার্টটা কি পার্টটা পেপটাইড পার্ট এইটা কি পার্ট এইটা কি পার্ট এটা গ্লাইকান পার্টটা মতলব কার্বোহাইড্রেট পার্টটা না বুঝবে না নি এই গ্লাইকান পার্টটা কি কি আছে গ্রাম পজিটিভ ভেক্টর এ কিউ কে এ গ্রাম নেগেটিভ ভেক্টর এ ই ড্যাপ এ আছন্তি আও এটি যে গটে এটা গটে পেপটাইড চেইন হ্যাঁ আমি এটা টোটাল লিভি দউচি এইটা গটে পেপটাইড চেইন যে গ্লাইকান চেইন এটা গটে গ্লাইকান চেইন এ গ্লাইকান চেইন নু আও এ গ্লাইকান চেইন ভিতরে কোন হইছে ক্রস লিংকিং হইছে কোন হইছে ক্রস লিংকিং হইছে এই যে ক্রস লিংকিং করুচি কি পেপটাইড পেপটাইড মতলব পেপটাইড মতলব অ্যামিনো অ্যাসিডস ক্রস লিংকিং করুচি কি অ্যামিনো অ্যাসিডস গুড়া কা না নুয়া কা কা ভিতর ক্রস লিংকিং করছন্তি দিটা পলিস্যাকারাইড ভিতর সেম যে আউর বহুত পলিস্যাকারাইড আছে যে চিত্র কি তুমি এটা দেখুছো যে চিত্র কি তুমি এটা দেখুছো এটা জানি বুঝছটি এটা গোটে পলিস্যাকারাইড আছে ইয়ে গোটে পলিস্যাকারাইড আছে ইয়ে গোটে পলিস্যাকারাইড যাঙ্কা ভিতর সব কানেকশন হচ্ছে কা দ্বারা কানেকশন হচ্ছে পেপটাইড চেইন দ্বারা কানেকশন হচ্ছে কা দ্বারা কানেকশন হচ্ছে টোটাল টোটাল স্ট্রাকচারটা হলো পেপটিডো গ্লাইকান টোটাল স্ট্রাকচার কোন পেপটিডো গ্লাইকান ওভার হ্যাঁ এই পেপটিডো গ্লাইকানটা কোডি থাই ছুয়া সেল ওয়ালে থাই কোডি থাই সেল মে কোডি থাই সেল ওয়ালে এই এইটা গোটা ধরতে ব্যাকটেরিয়াতে সেল হ্যাঁ এইটা গোটা এটা গোটা এটা গোটা কোন এটা গোটা ব্যাকটেরিয়াতে এই ব্যাকটেরিয়াটার সেল ওয়াল রো কাটি দিয়া হইছে এইটা হলো সেল ওয়াল স্ট্রাকচার দেখাইছে কাটি দেই এডি দেখো তলে গোটে ইয়েলো কালার দেখেছি উপরে গোটে ইয়েলো দেখেছি মঝিরে গোটে কোন যে দেখেছি দেখেছি না দেখেনি এই যে মঝি স্ট্রাকচারটা এই যে মঝি স্ট্রাকচারটা এই মঝি স্ট্রাকচারটা হলো তোমার কোন সেল ওয়াল মঝি স্ট্রাকচারটা কোন সেল ওয়াল সেল ওয়াল হ্যাঁ তলে যেটা দেখেছি সেটা কোন প্লাজমা মেমব্রেন কোন প্লাজমা মেমব্রেন উপরে যেটা দেখেছি কোন সেল ওয়াল বাহিরে যেটা দেখেছি সেটা হলো লিপোপলিস্যাকারাইড লেয়ার কি লেয়ার লিপোপলিস্যাকারাইড লেয়ার এই যে স্ট্রাকচারটা দেখেছি এটা গ্রাম নেগেটিভ ভেক্টর দেখেছি লিপোপলিস্যাকারাইড লেয়ার এটা যেটা দেখেছি এটা গ্রাম নেগেটিভ ভেক্টর দেখেছি কার দেখেছি ছুয়া গ্রাম নেগেটিভ ভেক্টর গ্রাম নেগেটিভ ভেক্টর দেখেছি গ্রাম নেগেটিভ ভেক্টর বাহার লেয়ারটা কোন লিপোপলিস্যাকারাইড তা মঝিরে কোন আছে পেপটিডোগ্লাইকান আছে কিন্তু পেপটিডোগ্লাইকানটা থিন আছে বেশি বড় মানে বেশি থিক নাই কোন আছে থিন পেপটিড গ্লাইকান আছে তা তলকু কোন আছে প্লাজমা মেমব্রেন আছে তলকু কোন আছে প্লাজমা মেমব্রেন আছে বুঝি পাইলা গ্রাম নেগেটিভ ভেক্টর স্ট্রাকচারটা কোন গ্রাম নেগেটিভ ভেক্টর তার মানে কোন থাকে গ্রাম নেগেটিভ ভেক্টর সেল ওয়াল কম্পোজিশন সেল ওয়ালে বাহারটা থাকে কোন এলপিএস লেয়ার কোন এলপিএস লেয়ার এলপিএস মতলব লিপোপলিস্যাকারাইড এলপিএস মতলব হ্যাঁ তা ভিতর কি রহিলা পেপটিডো গ্লাইকান লাইলা পেপটিডো গ্লাইকানটা থিন না থিক থিন পেপটিডো গ্লাইকান রহিলা কাই কি তুমি তুমি এটা কইছো গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া কোনটা কইছো গ্রাম নেগেটিভ একটা মানে সেতরে পেপটিডো গ্লাইকান লেয়ারটা থিন পেপটিডো লেয়ারটা থিন থাকে যদি গ্রাম পজিটিভ কইতাম তাহলে পেপটিডো গ্লাইকানটা থিক থিব বুঝি গেলটি আইয়া গ্রাম পজিটিভ আর গ্রাম নেগেটিভ ভিতরে ডিফারেন্স কইবা উঠি পরে কিমি তাকে ডিফারেন্সিয়েট করা গলা সে বিষয়ে কইম খালি চিত্রটা দেখুছ আছে হ্যাঁ এইটি চিত্রটা দেখাইছি গ্রাম নেগেটিভ গ্রাম পজিটিভ ভিতরে চিত্রটা দেখো বাবটা গ্রাম নেগেটিভ ডানবটা গ্রাম পজিটিভ না কোন উল্টা কই দিলি এইটা কোন পেপটিডোগ্লাইকান
এটা কোন পেপটিডো গ্লাইকান হ্যাঁ তা ভিতরটা কোন সেল মেমব্রেন বা সেল ওয়াল যাকো যাকো ওকে সেল মেমব্রেন এটি দেখো এটি রইলা ক্যাপসুল দেখো পেপটিডো গ্লাইকানটা যোটা এটা এটা যদি এতে থিক করিছি এডি দেখো পেপটিডো গ্লাইকানটা বহুত থিক থিন ক্যাপসুল ক্যাপসুল ভিতরে পেপটিডো গ্লাইকান বাহার কোন আছে এটি ক্যাপসুল ভিতরে পেপটিডো লেয়ার বাহার কোন আছে ক্যাপসুল ভিতরে পেপটিড লেয়ার লিপোপলিসাকারাইড লেয়ার এলপিএস লেয়ার ক্লিয়ার লিপোপলিসাকারাইড লেয়ার দেখো এইটা লা ক্যাপসুল এইটা লা ক্যাপসুল এইটা লা পেপটিড লাইকান কোডা এইটা লা পেপটিড লাইকান তা মধ্যে কালার কালার কানি কি এটা কোন এলপিএস লেয়ার বা লিপোপলিসাকারাইড লেয়ার যোটা কি গ্রাম পজিটিভ নাই লিপোপলিসাকারাইড লেয়ার গ্রাম পজিটিভ নাই লক্ষ্য কর আউতর কইছি এইটা লা ক্যাপসুল ক্যাপসুল ভিতরে সেটি আছে থিক পেপটিড লাইকান লেয়ার তা তলকু সেল মেমব্রেন আছে কিন্তু গ্রাম নেগেটিভ রে কোন আছে এটা লা ক্যাপসুল তা ভিতর কো আছে এলপিএস লেয়ার তা ভিতর কো আছে থিন পেপটিড লাইকান লেয়ার তা ভিতর কো আছে সেল মেমব্রেন এটা কোন ক্যাপসুল এটা কোন এলপিএস লেয়ার এটা কোন পেপটিড লাইকান লেয়ার এটা কোন সেল মেমব্রেন ইয়াঙ্কার এটা লা ক্যাপসুল এটা লা পেপটিড লাইকান এটা লা সেল মেমব্রেন এলপিএস লেয়ার নাই কোডি তো গ্রাম পজিটিভ কিন্তু তার পেপটিড লাইকান লেয়ারটা ঠিক ঠিক এমানকার পেপটিড লেয়ারটা থিন এলপিএস তো ফুল ফর্মটা দেখ কইবে আসলে লিপোপলিসাকারাইড এল আই পি ও লিপোপলিসাকারাইড লিপোপলিসাকারাইড আমি এমানকো গ্রাম পজিটিভ আর গ্রাম নেগেটিভ কইবার মানেটা কোন মু বুঝাউছি শুনা গ্রাম বলি জনে সাইন্টিস্ট ছিলে কে গ্রাম বলি জনে সাইন্টিস্ট ছিলে সে কোন কলে গোটা স্টেনিং প্রসিডিউর বাহার কলে স্টেনিং মতলব কালার দেবে স্টেনিং প্রসিডিউর বাহার কলে টু স্টেন দা ব্যাকটেরিয়া কিমিতি কোন স্টেন কলে না সে গোটা স্লাইড নেলে কোন নেলে রঙ্গ দে কোন নেলে নেলে হ্যাঁ না সে সে রঙ্গ দে কি তা কোন না রঙ্গ দে কি নল দেখিবা কিমিতি ব্যাকটেরিয়া তো দেখা হবে না কালার দেলে যাই দেখা হবে তনু সে গোটা স্লাইড নেলে এতরে ব্যাকটেরিয়া গোটা ঠোপা পকাইলে পকাই কি তাকু কোন কলে না গোটা আউ গোটা স্লাইড দে লগাই কি টানি দে এলে এটা গোটা স্মিয়ার টান দেলে কোন টান দেলে স্মিয়ার তারপরে কোন কলে তা দেরে গ্রাম স্টেনিং দেলে গ্রাম স্টেনটা কোন না ক্রিস্টাল ভায়োলেট কোন দেলে ক্রিস্টাল ভায়োলেট কালার দেলে তান ব্যাকটেরিয়া উপরে সে ফার্স্ট কো কালার পকাইলে ক্রিস্টাল ভায়োলেট সে কালারটা হলো ভায়োলেট কালার তাকু সে 5 মিনিট ছাড়ি দেলে সেমান সব জাঙ্ক দেখা হলা ভায়োলেট কালার দেখা হলা তারপরে কোন কলে সেদরে আয়োডিন পকাইলে আয়োডিন সলিউশন পকাইলে তাকু পুনি 5 মিনিট ছাড়ি দেলে কোন হলা না ব্যাকটেরিয়া থিলা ব্যাকটেরিয়া ভিতরে ক্রিস্টাল ভায়োলেট পশিলা তারপরে পুনি আয়োডিন পশিলা সেটি সিভিআই কমপ্লেক্স তৈরি গেলা ক্রিস্টাল ভায়োলেট আয়োডিন কমপ্লেক্স তৈরি গেলা হয়ে গেলা তারপরে কোন কলে সে সেদরে 70% ইথানল দেলে কোন দেলে 70% ইথানল দেলে তারপর তাকে ওয়াশ কর দেলে পানিরে ওয়াশ কর দেলে তারপর কোন কলে ওয়াশিং সইলা ওয়াশিং সইলা পরে আউ গোটে কালার দেলে তা নালা সাফরানিন তা না কোন সাফরানিন আউ তর কোচ ব্যাকটেরিয়া নেলে ব্যাকটেরিয়াল স্মিয়ার নেলে তাদের কোন মিশেলে ক্রিস্টাল ভায়োলেট মিশেলে 5 মিনিট ছাড়ি দেলে তারপর কোন মিশেলে আয়োডিন সলিউশন মিশেলে 5 মিনিট ছাড়ি দেলে তারপর কোন কলে 70% ইথানল দেলে 70% ইথানল দেলে তারপর কোন কলে ওয়াশিং কর দেলে ওয়াশিং সইলা পরে কোন দেলে সাফরানিন দেলে কোন দেলে সাফরানিন যেবেতলে 70% ইথানল দেলে কিছি ব্যাকটেরিয়া রু সিভিআই কমপ্লেক্স বাহারি কি পড়েলা সিভিআই কমপ্লেক্স যো থিলা সে বাহারি কি পড়েলা আউ কিছি ব্যাকটেরিয়া সিভিআই কমপ্লেক্স বাহারি পারলা নাহি কা দ্বারা বাহারি পড়েলা ইথানল আলকোহল যেতলে দেলে বুঝবলে ডি সেটু সিভিআই কমপ্লেক্স বাহারি পড়েলা কিছি ব্যাকটেরিয়া পড়েলা আউ কিছি ব্যাকটেরিয়া সিভিআই কমপ্লেক্স বাহারি পারলা নাহি কাহে কি বাহারি পারলা নি না যো মানকর ঠিক পেপটিড লাইকান লেয়ার আছে কোন আছে ছুয়া ঠিক ঠিক পেপটিড লাইকান লেয়ার আছে বা পিজি লেয়ার আছে পেপটিড লেয়ারটা কো পিজি লেয়ার কই পারিবো ঠিক পিজি লেয়ার আছে সেমানকর সিভিআই কমপ্লেক্স বাহার কো যাই পারিবো নাহি যো মানকর থিন পিজি লেয়ার আছে সেমানকর সিভিআই কমপ্লেক্স বাহার কো পড়েলা যদি সিভিআই কমপ্লেক্স বাহারি পড়েব তাহলে এটা কোন হয়ে যাব কালারলেস হয়ে যাব কোন হয়ে যাব না
कलरलेस किंतु ए माने सेई वायलेट कलर थिबे कोन भाई ना ता भीतर किटो वायलेट अछि ता माने को गुडा कलरलेस हे जिवे 70% इथेनॉल देले 70% इथेनॉल देले को गुडा कलरलेस हे जिवे जो मानकर थिन पिज लेयर अछि को माने सेमिति वायलेट कलर रहिबे जो मानकर थिन पिज ले थिक पिज लेयर अछि ता पर हम कोन कले साफरानिन दे देले साफरानिन ना कलर वाला पिंक कलर जेतु एटा कलरलेस हे जाय चाबी तरह किछ पिगमेंट नाही से कोन कला साफरानिन को नै गेला नै केटा कोन हे गेला पिंक कलर हे गेला किनु जा आ भीतर सीवीआई अछि तनी सीआउ साफरानिन को नै परिबो नाही तनी एटा जो वैल्यू को से वैल्यू जमन ठीक पेज ले त छै त माने एठी तमे दी प्रकार बैक्टेरिया देखु छ गोटाला पिंक बैक्टेरिया आउला वैल्यू कलर बैक्टेरिया तन वैल्यू कलर बैक्टेरिया काहे कि नै ये सीवीआई कॉम्प्लेक्स को रखि छ मूलुरु ये फास्ट स्टेन माने प्राइमरी स्टेन टा को छाडी नै फास्ट एंड के किस्टुल हाल तक छाडी नै केतबे से छाडी दे था कि अल्कोहल ट्रीटमेंट पर छाडी दे था त साफरनिन द पिंक कलर जो सेकंड सेकेंडरी स्टैंड द ल प्राइमरी स्टैंड ल सीवीआई कॉम्प्लेक्स सेकंडरी स्टैंड कोन साफरनिन द ल साफरनिन के न जे सीवीआई कॉम्प्लेक्स को छाडी दे थियो से साफरनिन नब जे सीवीआई को छाडी नथियो से साफरनिन नै परिबनी तेनु जे छाडी देला से के सेला ग्राम नेगेटिव सेला ग्राम नेगेटिव काहे कि ग्राम नेगेटिव जसे ग्राम स्टैंड को छाडी देला केतबले छाड़ देला आगे केतबले छाड़ देला इथेनॉल जतो इथेनॉल तनो ग्राम पॉजिटिव बैक्टीरिया विल शो वायलेट कलर ग्राम नेगेटिव बैक्टीरिया विल शो पिंक कलर आफ्टर द ट्रीटमेंट ऑफ द साफरानिन आफ्टर द ट्रीटमेंट ऑफ द साफरानिन बुझ पाइलो तनो एथि मु ग्राम पॉजिटिव ग्राम नेगेटिव डिफरेंस एटी कहि छी देखो ग्राम स्टेनिंग प्रोसीजर देखाउ छै त समस्त को ओके आगे ग्राम स्टेनिंग करे पार्टी करनी ग्राम स्टेनिंग करे ये ग्राम पॉजिटिव बैक्टेरिया क्रिस्टल वैल्यू रखिबो ना कोन ग्राम नेगेटिव रे क्रिस्टल वैल्यू छाडी देबो किंतु साफरनिन ने कि छडा रेड कलर हे जइबो साफरनिन ने कि छडा की कलर हे जइबो रेड कलर हे जइबो ओके तापर आसा कोडी कि पेप्टिडो लाइकन लेयर एटी थिक थिबो केते 20 टू 80 नैनोमीटर थिक एडी थिन थिबो केते 8 टू 10 नैनोमीटर थिक एडी थिन अछि ग्राम नेगेटिव रे थिन कोन की लेयर पीजी लेयर थिन अछि एडी थिक अछि एडी केते अछि 20 टू 80 नैनोमीटर थिक एडी मात्र 8 टू 10 नैनोमीटर थिक ओके एलपीएस लेयर कोडी दिबो एलपीएस लेयर को परिसक लेटा कोडी दिबो ग्राम नेगेटिव ग्राम पॉजिटिव नथिबो म्यूरिन मतलब पेप्टिड ग्लाइकन कंटेंट म्यूरिन मतलब पेप्टिड ग्लाइकन कोडी अधिक अछि ग्राम पॉजिटिव रे अधिक अछि 70 टू 80% ग्राम नेगेटिव रे कम अछि ओके तापर आउ एगुडा सब पढिन म तुम पढैबी नेक्स्ट क्लास रे पढैगी आउ टिके डिस्कशन करबी ओके तुम ग्राम पॉजिटिव ग्राम नेगेटिव से टिके जानल आज्ञा आज्ञा हमें पुनी भेटबा नेक्स्ट क्लास में मैटरल टा दे देबी आज ओके आज्ञा आज्ञा।